মুহূর্তে আছি টোকিও একটি স্টেশনে। এখান থেকে ট্রেনে চড়ে যাব জাপানের ফেমাস একটি ওল্ড সিটিতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রেনে উঠছি। আজকের দিনটি অনেক সুন্দর, রৌদ্রোজ্জ্বল একটি দিন। ট্রেনে চড়ে আজকে আমরা কিন্তু আমাদের লোকেশনে যাব। অলরেডি আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন কাওয়াগোয়ে স্টেশন। এটা হচ্ছে জাপানের ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস ওল্ড সিটি। আমরা ট্রেন থেকে নেমে এই মুহূর্তে বাসে আছি। বাসে করে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। চলুন দেখে আসি শত শত বছরের এই পুরনো শহরটি কেমন জাপানের। দেখতে থাকুন। হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি এসেছি কাওয়াগোয়ে, যেটা হচ্ছে জাপানের একটা ওল্ডেস্ট সিটি। আর এই মুহূর্তে আছি কাওয়াগোয়ের এমন কিছু স্ট্রিটে যেটা শত শত বছরের পুরনো স্ট্রিট। আর এই মুহূর্তে আমার পাশে যেটা রয়েছে পেছনে, আমি আসলে ওখানে সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই দিকে যদি একটু দেখাই, এই যে রিক্সা সাজিয়ে রাখা হয়েছে। আমার পেছনে কি দেখতে পাচ্ছেন? রিক্সা দেখা যাচ্ছে। প্রচুর টুরিস্টের এখানে সমাগম। আমরা সামনের দিকে যাব। সুন্দর একটা দিন আজকে, রোদ আছে বাট খুব বাতাস, এই কারণে একটু ঠান্ডা ওয়েদার। আশেপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানকার যে লোকাল যে খাবারগুলো সেগুলো রাখা হয়েছে, পুরোনো ট্রেডিশনের যে খাবারগুলো। আমার সামনে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে বেল টাওয়ার। বেল টাওয়ার এবং স্টাবলিশড হওয়ার পরে 1893 সালে এখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে এটা পড়ে গিয়েছিল। এরপরে আবার 1894 সালে নতুন করে এটা স্ট্রাকচারটা করা হয়েছে। যে বেল টাওয়ারটি আপনার পুরো দিনে 4 বার এখান থেকে বেল দেওয়া হয়, যেটা হচ্ছে সকাল 6টা, দেন হচ্ছে দুপুর 12টা, বিকেল 3টা এবং সন্ধ্যা 6টা। এই 4 সময় বেল দেওয়া হয়, যেটা আগে থেকেই এখানকার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী। পাশে একটা টেম্পলের মতো আছে, দেখা যায় ভিতরে কি আছে। অপর একটি পাশ থেকে এই মুহূর্তে আবারও আপনাদেরকে বেল টাওয়ারটি দেখাচ্ছি। ওল্ডেস্ট সিটি, স্টারবাক্সের স্ট্রাকচারটা পুরোনো স্টাইলে করা হয়েছে। হাঁটতে হাঁটতে কাওয়াগোয়ে সম্বন্ধে কিছু ইনফরমেশন বলা যাক, যেটা হচ্ছে এটাকে লিডল অ্যাডো বলা হয়, এবং হচ্ছে এখান থেকে আপনার ব্যবসায়ের যত কিছু রসদ আছে এখান থেকে কিন্তু নেওয়া হতো টোকিওতে। সো এটা বলা যেতে পারে একটা বাণিজ্যিক রাজধানী ছিল আজকে থেকে। এটা হচ্ছে 18 শতাব্দী থেকে 16 শতাব্দী থেকে 18 শতাব্দী পর্যন্ত। এটা এই কারণে এই জায়গাটি খুবই বিখ্যাত এবং পুরনো একটা সিটি, এবং খুবই টুরিস্ট অ্যাট্রাকশন আছে এখানে। আমি এখানে একটা স্ট্রিট পার করে আসলাম, এখানে খুবই গ্যাদার ছিল। এবং আরও বলা হয় কাওয়াগোয়ে যেটা হচ্ছে ব্যবসা এবং এগ্রিকালচার, এই দুটো জিনিসের জন্য খুবই ফেমাস। আর হচ্ছে
পুরাতন যে বাড়িগুলো হচ্ছে আপনার কাদামাটি দিয়ে বানানো, এটার জন্য আপনার বিখ্যাত। এখান থেকে এই সভ্যতাটা কয়েকটা জায়গা থেকে শুরু হওয়ার মধ্যে এটা একটা বিখ্যাত জায়গা। তো দেখতে থাকুন, আরও সামনে যাই, লোকেশনগুলো দেখি। তো আমি একটা জাপানিজ একটা ট্রেডিশনাল ফুড, যেটা চালের গুঁড়ি দিয়ে বানানো, একটু সুইট মিষ্টি। তো এটা নিয়েছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন দোকানে অনেক আছে ট্রেডিশনাল ফুড, সবাই ট্রাই করে। এখন এটা খাবো, দেখি কেমন টেস্ট। খুবই টেস্টি। নর্মালি এগুলো দোকানেও পাওয়া যায়, বাট এখানে একটা স্পেশালিটি আছে। খুবই মজা পাচ্ছি খেয়ে। আপনারাও আসবেন, ট্রাই করে দেখবেন, খুবই ডেলিশিয়াস। এই যে দেখেন আমার পেছনে বেল টাওয়ার, এখানে দাঁড়িয়ে আমি এই যে খাচ্ছি। পেছনে স্ট্রিটটা অনেক লম্বা, প্রচুর মানুষ। আজকে ছুটির দিন, সবাই ঘুরতে এসছে। বেসিক্যালি টুরিস্টের একটা অ্যাট্রাকশন, যেহেতু ওল্ড সিটি, এটা স্টাবলিশড হয়েছে প্রায় 4th সেঞ্চুরিতে। যে ফেরি টাওয়ারের একদম পাশেই একটা শপ দেখেছি, একটু ডিফারেন্ট। এটা হচ্ছে চপস্টিকের শপ। চপস্টিক কেনা এখানে কিছু না, চাইলে কিন্তু আপনার নিজের চপস্টিক নিজে এখান থেকে বানাতে পারবেন। এখানে সব আপনাকে হেল্প করবে। এখানে যে স্টাফ আছে সবাই খুব যত্ন সহকারে চপস্টিক বানাচ্ছে, আসলে অসাধারণ। স্ট্রিট দিয়ে হচ্ছে, যাকে বলা হচ্ছে শপিং স্ট্রিট। অনেকদিন পরে একটা পুরনো ফিল পেলাম। আগের দিনে একটা ফিল পাচ্ছি যে শহরটি স্টাবলিশড হয়েছে শত বছর আগে, সে একটি শহরে এবং পোর্ট সিটিতে, ওল্ড পোর্ট সিটিতে আমরা ঘুরেছি, যার চারপাশে কিন্তু আপনার নদী আছে এবং পণ্য এখান থেকে পাঠানোর জন্য যে নদীগুলো ব্যবহার করা হতো, এখানে কিন্তু আপনার মোটামুটি বাণিজ্যিক রাজধানী বলা হয় এই কারণেই যে পুরাতন যে ব্যবসার কেন্দ্রবিন্দু ছিল, এই সিটিটা ছিল তার মূলে। টেম্পলটা একটু ঘুরে দেখি, 100 বছর আগের টেম্পল। どれもこれもね、1つだと500円で、この花丼粉からわかめまで好きなの3つで1200円にもなるんで、3つ買うと1200円。聞いてないの。স্টল行かない方がいい。
টেম্পলে আপনাকে প্রার্থনা করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে পানি নিয়ে সেই পানি দিয়ে আপনাকে হাত ধুয়ে নিতে হবে, তারপর আপনাকে প্রার্থনায় যেতে হবে। এটা হচ্ছে সেই প্রার্থনা করার আগে আপনার ফ্রেশ হওয়ার সেই জায়গাটি। দেখেন কন্টিনিউ পানি পড়ছে। শেষ সমাধি। অনেকগুলো মানুষের সমাধি। চলেন ওই দিকটা ঘুরে যাই, যেহেতু এসছি। করার আগে আপনাকে ঘন্টা বাজাতে হবে। এই যে টেম্পল, সো কালারফুল। কি আছে? ও, এদিকে বের হওয়ার রাস্তা। সো দ্যাটস অল। এই টেম্পল। বিকেলের শেষ রোদ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, খুবই ঠান্ডা।大丈夫ですか？はい、ありがとうございます。いただきます。美味しい。美味しい。うん。めっちゃ美味しいですよ。ありがとうございます。রাস্তা দিয়ে হাঁটছি, ফ্রি একটা মিষ্টি আলু খেলাম। তার কিছু স্টুডিও পাশে। তার কি দোকান। Taki traditional shop, colorful shop dress. Thank you. আর্টিস্ট্রি আছে এখানে, দোতলায় অনেক কিছু। তার কি সভ্যতা যুগে যুগে আসলে অনেক ঐতিহ্যবাহী। তাদের ইন্টেরিয়র ডিজাইন, তাদের অ্যান্টিক স্থাপনাগুলো আসলে অসাধারণ। ওয়াও, চোখ জুড়িয়ে আসে দেখতে, এত সুন্দর। সুবহানাল্লাহ।
যাবে না। কাঠের Okay. What is the name of the shop? Turkish Bazaar. Turkish Bazaar. Okay. In Kawagoe, right? Yes. Okay. So they have a lots of delicious kebab also here. So Kebab. We have kebab, we have shisha, we have Oh. sandwiches, we have baklava, Turkish dessert. Okay. We have ice cream. Oh, they have a menu also. Yes. The price has been including here. Okay. So do you accept credit card? We accept credit card in this side. In this side, This side but- is cash on. Cash only Yes. in the restaurant area. Yes. Oh, really? Got it. Thank you so much. I will come again later. Sure. We are open until 6 p.m. Oh, open 6 p.m. till. Until Oh, everything around here is around 5 to 6. 6 p.m. Yes. Okay. Thank you very much. Okay, thank you so much. No problem. I will ask to my friends also. They have a Turkish shop. This is halal. Okay. Yes, thank you. Thank very you. much. Thank you. See you Have a again nice soon. day. Okay. Enjoy. টার্কিশ শপের একটা ওনারের সাথে কথা হচ্ছিল, স্টাফ হবে অথবা ওনার হবে, বলছিল সুভেনিয়ার শপের পাশাপাশি তাদের রেস্টুরেন্টও রয়েছে যেখানে কাবাব এবং খাবারগুলো হালাল আছে। তো আমরা যারা মুসলিম তারা কিন্তু আসলে এখান থেকে খাবার খেতে পারবো। আমি একটু আগে যেহেতু খেয়েছি, এখনও খিদা লাগেনি, যদি লাগে অবশ্যই আমিও টেস্ট করে দেখবো ইনশাল্লাহ। ট্রেডিশনাল শপে এসছি, বিভিন্ন রকমের আসবাবপত্র আছে। Wow, খুবই নাইস। একটু দেখাই এদিকে। অনেক সুন্দর, এগুলো দেখাতে গেলে প্রত্যেকটা জিনিস অনেক সময় লাগে, সবটা কিছু ভিতরে এখানে গেছে। এখানে মিষ্টি আলু আছে, দেখি একটু ট্রাই করে। কোনটা খাওয়া যায়? বিভিন্ন রকমের মিষ্টি আলু আছে এখানে। ব্যাক সুইট পটেটো উইথ হানি বাটার, ব্যাক সুইট পটেটো উইথ আইসক্রিম, সেল ট্রেড ওরপ্লি পটেটো অ্যান্ড আইসক্রিম। すいません。これもありますね。はい、焼酎でございます。そしたら、これいただいてもいいですか？一応お一つです。はい、一つお願いします。এখানে আসলে এগুলোর চেয়ে আমার মনে হয় একটু এই পাশেরটা একটু ন্যাচারাল হবে, কারণ হচ্ছে এগুলো প্রসেসড করা, যেখানে ন্যাচারাল জিনিসের সাথে আবার আর্টিফিশিয়াল বাটার তো আইসক্রিম মিক্স করছে। তো আমি এই জন্য এটাই প্রেফার করছি, দেখি একটু টেস্ট করে কেমন লাগে। হাই, お芋の重さからちょっといただいてみます。はい。
113g なのではい会計249円はいお願いします250円頂戴します301円のお釣りです、はい、ありがとうございます、はい、ありがとうございます তো বিখ্যাত সুইট পটেটো আমিও খাবো ইনশাল্লাহ এখন আর দোকানটা খুবই ফেমাস একটা দোকান যেটা কিছুদিন আগেও সবাই বলছিল যে যেটা টেলিভিশনেও এটার সুইট পটেটো সম্বন্ধে সবাই খুব সুনাম করছিল তো আমিও ট্রাই করবো ইনশাল্লাহ দেখি কেমন লাগে এটা খেতে এই মুহূর্তে পেছনে আমার পেছনে একটা বিশাল একটা টেম্পল সেই টেম্পলের সামনে যাচ্ছি সানলাইট আস্তে আস্তে কমতে শুরু করেছে এই জন্য একটু মনে হয় ডার্ক মনে হচ্ছে যদিও সকাল থেকে প্রচুর রোদ ছিল এই যে সুইট পটেটো যেটার দাম নিয়েছে 349 ইয়েন এটা টেস্ট করে দেখবো কোথাও বসতে পারলে ভালো হতো বাট বসার স্পেস খুঁজতে গেলে এখন সময় লেগে যাবে হাঁটতে হাঁটতেই একটু টেস্ট করি ভিন্নতা আছে আমরা অ্যাজ ইউজুয়াল যে মিষ্টি আলু খাই সুপার থেকে বা কনভেনিয়েন্ট স্টোর থেকে এর থেকে কিছুটা ভিন্নতা আছে স্পেশালিটি আছে এখানে আবার রোদ উঠছে কালারটা খুবই সুন্দর খেতে অনেক মজা একদম পারফেক্ট একটা কিন্তু মানে কি বলে যেটা মিষ্টি আলুকে পোড়ানো হলে বা কুক করা হলে যতটুকু খাওয়া দরকার ঠিক পারফেক্ট আছে অসাধারণ অসাধারণ টেস্ট করে দেখতে হবে তাহলে স্বাদটা বুঝতে পারবেন এক একজনের মুখের টেস্টটা এক এক রকম আমার কাছে অসাধারণ লেগেছে এবং মোটামুটি গতানুগতিক যে মিষ্টি আলু সেটা থেকে আলাদা মনে হয়েছে soap right soap so soft সোপের গানগুলো দেখতে পারেন এবং গানগুলো দেখে কিন্তু আপনি হাতে নিয়ে দেখতে পারেন এবং হাতে ধুয়ে ফেলতে পারবেন এবং আপনার যেটা যে ফ্লেভারটা পছন্দ হয় আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন বিউটিফুল কার ফোর সিটির সাথে すいません、ありがとうございます。すげえな。
なお前スーパーモデルだスーパーモデルはいすごいなんかお利口ですね。お利口ですね。ああいや今ドッグラン行ってきたんですけど、帰りいつも食べて帰るんで、なんか美味しいものちょっとだけ習った方がいいよ。いやようサングラスかけたの嫌がらんなと思って本当にだってすごい可愛い。なんで嫌がらないの大体さ一振りで終わるじゃんあ、ちょっと習った方がいいよ。ありがとうございますありがとうございます人気者やもん大スター。いや君にはこれでしょやめちょっとモデルやったপেছনে একটি এন্ট্রিক গাড়ি, একটা কুকুরকে তার ওনার খাওয়াচ্ছে। স্ট্রিটটা সুন্দর লাগছে ওই সাইডে। সবাই তাদের ফেসবুকটা করার চেষ্টা করছে, কেন নয়। এত বছর পুরনো, প্রায় 1600 থেকে 1800 শতাব্দীর একটা সিঁড়ি। দেখেন হেয়ার সেলুন আছে, সামনে হেয়ার সেলুন। থ্যাংক ইউ। তারা ডাকছে। আশেপাশে যত স্থাপনা দেখছি পুরোনো দিনের কথা মনে পড়ছে। এন্টিক স্টাইলে কর্নার। だけどね、今日持ってくる。ডায়মন্ডের মতো চকচক করছে। ডোরবেল, মোস্ট প্রবলি। খুব মুগ্ধ হয়েছে, সব দিকে দেখছি, এত সুন্দর লাগছে। এই যে পিছনে দেখুন মিষ্টি আলু, যেহেতু কাওয়াগোয়ে মিষ্টি আলুর জন্য খুবই ফেমাস, বিভিন্ন রকমের মিষ্টি আলু এখানে। আমার পিছনে যদি একটু দেখে এই দোকানে কাঠের তৈরি অনেক শোপিস কিন্তু আছে। পুরাতন স্টাইলে এটিএম বুথ, অসাধারণ একটি বাস। অনেক সুন্দর একটা লোকেশন, আগের দিনের যে একটা ভাইব সেটি খুব ভালোভাবেই পাচ্ছি। কারণ এখানে যে স্ট্রাকচারগুলো, রেস্টুরেন্টগুলো আছে বা দোকানগুলো আছে, বেশিরভাগই আগের দিনের স্টাইলে করে রেখেছে তারা, যেন আপনার মনে হচ্ছে যে পুরনো দিনে ফিরে গেছে। তো মোটামুটি কাঠের স্ট্রাকচারগুলো এদিকে বেশি, কাঠের যে দোকানপাট, বাড়িঘর। আর আরও সামনে গেলে হয়তো আমরা কাদামাটি দিয়ে বানানো বাড়িও দেখতে পাবো ইনশাল্লাহ। এই যে আমার পেছনে যে দোকান দেখতে পাচ্ছেন কাঠের তৈরি, তো কাঠের ব্যবহারটা এখানে বেশি। আর পাশাপাশি হচ্ছে যেহেতু এটা একটা বাণিজ্যিক এরিয়া ছিল আগের দিনের
16শো শতাব্দীর দিকের বাণিজ্যিক এরিয়া। এখানে আসলে বিভিন্ন ধরনের ওয়্যার হাউসগুলো করা হয়েছে, যেখান থেকে টোকিওতে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হতো। আমরা সামনের দিকে যাব, আরও কিছু লোকেশন আপনাদেরকে দেখাবো। দোকান দেখতে পাচ্ছি, যে বেলুন, কামটিও আছে দেখছি। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আস্তে আস্তে রোদ কমে গেছে, প্রচণ্ড ঠান্ডা পড়ছে এই মুহূর্তে এই জায়গাতে। এই যে আমার পিছনে সে আকর্ষণীয় গাছ। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, রোদ চলে গেছে অলমোস্ট। আস্তে আস্তে আমরা ব্যাক করার চিন্তা করছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে অলরেডি, আরও পড়বে সামনে। একটু পরে হয়তো বা সহ্য করা কঠিন হয়ে যাবে। যত দ্রুত আমরা ব্যাক করতে পারি সেটাই ভালো। আমরা মোটামুটি যতটুকু এখানে আসলে দেখার মতো, আরও স্পেস থাকতে পারে, বাট যেটা আসলে ট্যুরিস্টের একটা অ্যাট্রাক্টিভ প্লেস, যে প্লেসগুলো, এগুলোতে মোটামুটি আমরা ঘোরার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, এবং খুব ভালো লেগেছে ঘুরতে। আমরা এখন ব্যাক করবো ইনশাল্লাহ। আবারও যদি নতুন কোনো লোকেশনে নতুন কোনো কিছু দেখি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন, ভালো লাগবে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।